আচ্ছা, আমাদের কাছে বর্তমানে মিডিয়া ব্র্যান্ডের ইনভার্টার এবং নন ইনভার্টারের মধ্যে 1 টন 1.5 টন 2 টন অ্যাভেলেবেল আছে। মিডিয়া কিন্তু চিনাইছে যে লো বাজেট এসি কিভাবে বিক্রি করা যায়। মানুষ যে যারা অ্যাফোর্ডেবিলিটির বাইরে এসি স্বপ্ন দেখা লাগতো 1 লাখ টাকার এসি, মিডিয়া চিনাইছে যে কমেও ভাই এসি পাওয়া যায়, মধ্যবিত্ত স্বপ্ন পূরণ করছে ভাই মিডিয়া। মিডিয়া চিনাইছে যে এসি আসলে বিলাসিতা না, এসি প্রয়োজন। এক্স্যাক্টলি আমাদের দেশে বর্তমানে যে ওয়েদারটা, বর্তমানে যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা আসলে একটা এসি মাস্ট বি প্রয়োজন, এটা কখনোই বিলাসিতা না। আপনি এই এসিটা কিনলে সর্বপ্রথম সাপোর্ট পাবেন এটার কম্প্রেসার হচ্ছে রোটারি। আচ্ছা, দ্বিতীয়ত এটা জিএমসিসির আপনার কম্প্রেসার। 3 নম্বরে যদি আসেন, এটা যে বডিটা আছে এটা সম্পূর্ণ প্লাস্টিক কোটেড, 30 বছর আপনি ব্যবহার করবেন, এটার বডি তো আপনি নষ্ট করতে পারবেন না। 4 নম্বরে আসেন, এটার মধ্যে যে মোটর যেটা আছে, যে এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন মোটরটা 100% কপার। আচ্ছা, 24 ঘন্টা র্যান্ডম একটা এসি চললেও কিন্তু এই মোটরটা গরম হবে না। ভিউয়ার্স, বাজেট টু মিড রেঞ্জের ভিতরে বাংলাদেশের সবচাইতে পপুলার এসি কোনটা জানেন? সেটা হচ্ছে চোখ বন্ধ করে মিডিয়া। আজকে আমরা ক্রোকারিজ পার্কে চলে আসছি, যারা একই সাথে মিডিয়া ব্র্যান্ডের অথরাইজ ডিলার। আর মিডিয়ার এসিগুলো ঠিক এই সময়টাতে যদি আপনারা পারচেস করে নিতে পারেন, প্রায় প্রতিটা প্রোডাক্টে 5, 6, 7 থেকে 10, 15 হাজার টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পেয়ে যাবেন, যেটা ক্যাশব্যাক ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। আর এই অফারটা থাকবে ঠিক হুড়োহুড়ি পাড়াবাড়ি লাগার আগ পর্যন্ত। আর আমাদের সাথে বাবু ভাই আছেন তো ক্রোকারিজ পার্কের তরফ থেকে। বাবু ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন। এই তো। আচ্ছা ভাই, আগে বলেন তো কত দিনের জন্য অফারটা দিতে পারবেন? আসলে আমাদের কাছে, কারণ ভিডিও তো 6 মাস পরেও থাকে, আমাদের কাছে এখন প্রায় 100 পিসের একটা স্টক আছে। আমরা এই 100 পিসই কিন্তু হিসাব করে রেখেছি যে আমরা এই ডিসকাউন্টে দিব। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে, আমরা কিন্তু জাস্ট প্রচারের জন্য, যেটা এখনো কিন্তু পুরোপুরি গরমটা আসে নাই, এটা একটা প্রমোশনাল অ্যাড বলতে পারেন, যার কারণে এই সময়টাতে আমরা হোলসেলে মনে করেন এসি গুলো দিয়ে দিচ্ছি। ওকে, যারা অবশ্যই এসি দেখতে চান আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিট মার্কেটের নাম হচ্ছে ক্যাপিটাল সুপার মার্কেট। এই মার্কেটের দ্বিতীয় তলে আসলেই আপনারা পেয়ে যাবেন ক্রোকারিজ পার্ক। আর ক্রোকারিজ পার্কে আসলেই কিন্তু আপনারা মিডিয়া ব্র্যান্ডের সব ধরনের এসি পাবেন, যেমন রেসিডেন্সিয়ালও পাবেন, কমার্শিয়ালও পেয়ে যাবেন। আচ্ছা, তো আজকে আমরা মিডিয়া সম্পর্কে আগে একটু জানি। আজকে আমরা মিডিয়া ব্র্যান্ডের ইনভার্টার টেকনোলজির যে এসি গুলো আছে, এটার একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব, পাশাপাশি নন ইনভার্টার এসি গুলোর একটা প্রাইস দিয়ে দিব। আচ্ছা, আমাদের কাছে বর্তমানে মিডিয়া ব্র্যান্ডের ইনভার্টার এবং নন ইনভার্টারের মধ্যে 1 টন 1.5 টন 2 টন অ্যাভেলেবেল আছে। এবং আমরা কিন্তু একটা লিমিটেড, ধরেন সপ্তাহখানেক সময়ের জন্যই এই অফারটা দিচ্ছি। মানে ভিডিও পাবলিশ হওয়ার পর থেকে 7 দিন, হ্যাঁ 10 দিন। আমাদের এখানে যদি আপনি এসি গুলোর কোয়ালিটি সম্পর্কে কথা বলি, আপনি একটা কথা বলেছিলেন যে বাংলাদেশে বর্তমানে সবচেয়ে ভালো বাজেট ফ্রেন্ডলি ব্র্যান্ডই হচ্ছে মিডিয়া। এটা বলার একটা কারণ আছে, কিন্তু মিডিয়া কিন্তু চিনাইছে যে লো বাজেট এসি কিভাবে বিক্রি করা যায়। মানুষ যে যারা অ্যাফোর্ডেবিলিটির বাইরে এসি স্বপ্ন দেখা লাগতো 1 লাখ টাকার এসি, মিডিয়া চিনাইছে যে কমেও ভাই এসি পাওয়া যায়, মধ্যবিত্ত স্বপ্ন পূরণ করছে ভাই মিডিয়া চিনাইছে যে এসি আসলে বিলাসিতা না, এসি প্রয়োজন। এক্স্যাক্টলি আমাদের দেশে বর্তমানে যে ওয়েদারটা, বর্তমানে যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা আসলে একটা এসি মাস্ট বি প্রয়োজন, এটা কখনোই বিলাসিতা না। কারণ আপনি খেয়াল করবেন, গত বছরের গরমটাই খেয়াল করেন, একদম বাসায় যদি বাচ্চা থাকে তাহলে দেখবেন যে ওদের ঠান্ডা লেগে যায় গরমেই। হ্যাঁ, গরমেই গায়ের ঘাম গায়ে শুকায়া ওইখান থেকে ঠান্ডা। আর আজকে আমরা যে ব্র্যান্ডটা দেখাচ্ছি, মিডিয়াটা কেন কিনবেন সেটা সম্পর্কে আমি একটু ধারণা দিব। মিডিয়া এমন একটা এসি যেটার মধ্যে অল্পর মধ্যে আপনি সব পেয়ে যাচ্ছেন, অল ইন ওয়ান। লাখ টাকার এসিতে যে ফাংশনগুলো আপনি পাচ্ছেন, আপনি কিন্তু এই অ্যামাউন্টের মধ্যেও কিন্তু সেই ফাংশনগুলো পাচ্ছেন। আচ্ছা, অ্যান্টি ব্যাকটেরিয়াল ফিচারটা কি মিডিয়ার ভিতরে अवेलेबल আছে? এই যে ফাংশনগুলো যেগুলো বলতেছেন, আমি আপনাকে একটা কথা বলি, বাজারে দেখবেন যে অনেক, আপনি দেখছেন কিনা আমি জানি না, মাঝখানে কিন্তু একটা প্রোডাক্ট আসছিল, যেটা একটা পানিতে আপনি কিছু ফল রাখছেন, ওই মেশিনটা রাখছেন, ফলের ব্যাকটেরিয়াগুলো কিল করে ফেলছে। ফলের মধ্যে যদি কোনো ধরনের কেমিক্যাল থাকে, কিল করে, এরকম অনেক ধরনের থাকে। কিন্তু এই জিনিসগুলা কতটুকু কার্যকরী, এটা আসলে আমরা 100% প্রুফ দিতে পারবো না আপনাকে। আমি একটা পানির ফিল্টার ব্যবহার করি, যেখান থেকে আমি ওয়াসার পানি যখন আমি গ্লাসে নিয়ে খাচ্ছি আমি দুর্গন্ধ পাচ্ছি, ফিল্টার থেকে যখন খাচ্ছি তখন আর দুর্গন্ধটা পাচ্ছি না। এটা আমি বিলিভ করলাম যে হ্যাঁ ঠিক আছে, আমি এটা পানিটা বিশুদ্ধ হয়েছে, কারণ গন্ধই কিন্তু আমার কাছে ডিভাইডেড হয়ে গেছে। কিন্তু এসির ক্ষেত্রে যে বাতাসের যে ব্যাপারটা, এখন যদি আমি আমার এসিতে এয়ার
এয়ার ফ্রিকোয়েন্সি যেটাকে বলে, আপনি যদি কোনো পারফিউম টাইপের কোনো ডিভাইস ব্যবহার করেন যেটার মাধ্যমে বাতাসের যে গন্ধটা, এটার একটা পরিবর্তনশীলতা, এটা আপনি করতে পারেন, কিন্তু এটা আসলে কতটুকু পজিটিভ সেটা আমি আসলে আপনাকে শিওর বলতে পারছি না। তবে আমার এই ছোট একটা অপশন দিয়ে যে আমি আপনার কাছ থেকে লাখ টাকা হাতিয়ে নিব, এটাও কিন্তু অনেকে কিন্তু এটাকে ফলাও করে বলে। হ্যাঁ, আমার এটা দেখেন, হ্যাঁ, এলিট মিডিয়া কিন্তু একটাই কোম্পানি, আপনি জানেন কিনা আমি জানি না, এলিট এবং মিডিয়া দুইটা কোম্পানি একটাই, মানে এলিট ইম্পোর্টার মিডিয়া ইম্পোর্টার সেম। বাংলাদেশে এলিট হাইটেকই তো মিডিয়াটা আনতেছে। ওকে ওকে, এই যে দেখেন আমি এলিটটা ব্যবহার করতেছি আজকে প্রায় 5 বছর হবে। আচ্ছা, এখানে দেখেন লেখা আছে হাই এনার্জি সেভিং। এসি লুকটা দেখছেন, এসি লুকটা দেখছেন আপনি, হেভি সুন্দর, এবং এটার মধ্যে কিন্তু রোটারি কম্প্রেসার ব্যবহার করা হয়েছে যেটা জিএমসিসি। জিএমসিসি মানে হচ্ছে জেনারেল ব্র্যান্ডের কম্প্রেসার। আচ্ছা, এবং মিডিয়াতে কিন্তু সব জেনারেল ব্র্যান্ডের কম্প্রেসার ব্যবহার করা হয়, প্রত্যেকটা কম্প্রেসারেই লেখা আছে জিএমসিসি। ঠিক আছে, আপনি এই এসিটা কিনলে সর্বপ্রথম সাপোর্ট পাবেন, এটার কম্প্রেসার হচ্ছে রোটারি। আচ্ছা, দ্বিতীয়ত এটা জিএমসিসির আপনার কম্প্রেসার। 3 নম্বরে যদি আসেন, এটা যে বডিটা আছে এটা সম্পূর্ণ প্লাস্টিক কোটেড। ওকে, 30 বছর আপনি ব্যবহার করবেন, এটার বডি তো আপনি নষ্ট করতে পারবেন না। 4 নম্বরে আসেন, এটার মধ্যে যে মোটর যেটা আছে, যে এখান থেকে দেখা যাচ্ছে, দেখেন মোটরটা 100% কপার। আচ্ছা, 24 ঘন্টা র্যান্ডম একটা এসি চললেও কিন্তু এই মোটরটা গরম হবে না, কারণ এটা পুরোটা একটা অ্যাঙ্গেল বার্ডের মধ্যে দেওয়া। দেখেন একদম নিচ থেকে উপর পর্যন্ত মোটরের ফ্রেমটা ফিক্সড করা আছে, ওকে, যেটা মোটরটাকে ঠান্ডা রাখবে। তারপরে ফ্রন্টের নেটটা দেখেন, এটা সম্পূর্ণ মোটা প্লাস্টিক দিয়ে করা, এটা ভিতরে একটা পাখিও ঢুকতে পারবে না, তেলাপোকা ছোট জিনিস, কিন্তু একটা পাখি এখানে ঢুকতে পারবে না আউটডোরে। ইনডোরে আসেন, এটা পুরোটা সিরামিক করা, 3rd লেয়ার সিরামিক করা আছে, যেটা কিনা আপনার বছরকে বছর ব্যবহার করবেন, একটা নরমাল কাপড় দিয়ে পরিষ্কার করবেন, একদম নতুন। ওকে, দেখেন গ্লেজটাই দেখেন না আপনি, চমৎকার, একদম গ্লসি। এরপরে আসি, ওই যে দেখেন এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু কপার পাইপগুলো দেখা যাচ্ছে, দেখছেন কপার পাইপ। এইভাবে আপনি এখান থেকে নিচ থেকে উপর পর্যন্ত প্রায় 26টা পাইপ আছে, এখানে 26টা লেয়ারের কপার পাইপ আছে, 26টা লেয়ারের সার্কুলেশন করে এটা। হ্যাঁ, এটা এইভাবে আছে, এইভাবে ভিতরে কন্ডেন্সারটা একটু দেখা যাবে ভাই, একটু দেখাবেন? ইনডোরটা দেখাচ্ছি, দেখেন। ওকে, এই যে দেখেন আমি খুললাম, আচ্ছা, প্রোডাক্টের ফিনিশিংটা দেখেন আপনি। এই যে দেখেন, এটা হচ্ছে ফিল্টার, এটা হচ্ছে ড্রাই ফিল্টার, মানে ডাস্টটা যাতে এখানে ভিতরে না যায়। ওকে, আমি খুলে দেখাচ্ছি একটা একটা করে। আর এই যে দেখেন খুলে ফেললাম, এখানে যেটা আছে এটারও লেয়ার বেশি, ওখানে যেমন লেয়ার আছে এখানেও লেয়ার আছে, এটা কিন্তু 4টা পার্ট। আপনি খেয়াল করেন, এই যে এইভাবে একটা আসছে, এইভাবে একটা গেছে, ওইভাবে একটা গেছে, এইভাবে একটা আসছে। আচ্ছা, একটা পার্ট থেকে বাতাস কালেকশন করে এবং বাকি 3টা পার্ট দিয়ে কিন্তু ঠান্ডাটা প্রস্তুত করে। আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে সুইং আছে 4টা, মানে ডানে বামেও হবে, উপরে নিচেও হবে। আচ্ছা, বাজারে অনেক ব্র্যান্ডের এসি আছে 4-ওয়ে সুইং না, 4-ওয়ে সুইং নাই, বাজারে অনেক ব্র্যান্ডের আছে, এটা কিন্তু এমনকি দামি ব্র্যান্ডেও নাই, কিন্তু এটা 4-ওয়ে সুইং পাবেন, মানে বাজেট টু মিড রেঞ্জের ভিতরে সব ফিচারই দেয়া আছে, সব ফিচার দেওয়া আছে। এই যে এখানে দেখেন রেস্ট বাটন দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন ইয়ার সেন্সর দেওয়া আছে, ইনডোর আউটডোরে দুইটাতে ইয়ার সেন্সর আছে। এই এসিটাতে একটা সুবিধা আছে, আপনার রুম এখন বর্তমানে ধরেন 30 আছে, এসিটা আপনি 20-এ চালাচ্ছেন, আপনি যদি অটোমেটিক মোডটা অন করে দেন, তাহলে কিন্তু সে কিন্তু এনার্জি সেভ করবে। ওকে, একটা নির্দিষ্ট সময় অটোমেটিকলি সে কিন্তু ইনডোরটাকে অন অফ করবে, আউটডোরটাকে অন অফ করবে, একটা লিমিটেড টাইমের জন্য সে তার সেন্সর অনুযায়ী সেই কাজগুলো করে যাবে। ঠিক আছে ভাই, বিদ্যুৎ বিলের কথা কি মিডিয়ার ব্যাপারে একটু বলে দিবেন? বিদ্যুৎ বিলের ব্যাপারটা আমি ক্লিয়ার করি। যদি আপনি একটা নন ইনভার্টার এসি ব্যবহার করে মাসে 1000 টাকা বিল দেন, ইনভার্টারের ক্ষেত্রে সেখানে 65% সেভ হবে, তাহলে আসলো কত? 450 টাকা। 450 টাকা আসলো, আর এগুলো তো হাই এনার্জি সেভিং প্রোডাক্ট। ওকে, আপনি এই যে আমার এসিটা যেটা দেখছেন, 1 টন, 1.5 টন, 2 টন, তো আপনি যদি 1 টন এসি নেন, সারা মাস ব্যবহার করলে বিল আসবে 400 থেকে 600 টাকা। 1.5 টন যদি নেন 800 থেকে 1200 টাকা। 2 টন যদি নেন তাহলে 1400 থেকে 2000 টাকা পর্যন্ত বিল আসবে সারা মাসে। ওকে, আমরা নন ইনভার্টার যদি নেন, নন ইনভার্টারে একটু বেশি আসবে। সেগমেন্ট ওয়াইজ আমরা এখন প্রাইস জানতে চাই, মার্কেট অনুযায়ী আপনি কি অফারটা দিচ্ছেন? বাজার প্রাইসটা আমি একটু বলে দিই, যারা নন ইনভার্টার এসে নিতে চাচ্ছেন, নন ইনভার্টারে তো কাস্টমার আছে, নন ইনভার্টার কাদের জন্য এটা একটু বলি। যেমন ধরেন অনেক ফ্যামিলি আছে কিন্তু সারাদিনই বাইরে থাকে, নির্দিষ্ট একটা সময় কিছু মুহূর্তের জন্য কিন্তু তারা রুমটাকে ঠান্ডা করে পুনরায় এসিটা বন্ধ করে দেয়। এইরকম যদি মেন্টালিটি থাকে যে আমার এসিটা আমি মাঝে মাঝে অন অফ করে ব্যবহার করব, তাহলে হচ্ছে আপনার জন্য নন ইনভার্টার। আর যদি এরকম হয় যে আপনি এই এসিটা কোনো সেলুনে দিচ্ছেন, এই এসিটা কোনো ছোট রেস্টুরেন্টে দিচ্ছেন, বা এই এসিটা আপনি যে কোনো ক্লিনিক অফিসে ব্যবহার করবেন, যেখানে একবার অন করলে 5 থেকে 6 ঘন্টা চলতে পারে, তাহলে কিন্তু আপনার জন্য ইনভার্টার। বা অনেকেই বাসা বাড়িতে কিন্তু একটা এসি 8-9 ঘন্টা করে চালায়,
তো তাদের জন্য হচ্ছে মূলত ইনভার্টার। আর নন ইনভার্টার আমাদের আজকের অফার চলতেছে 1 টন মাত্র 32,900। 32,900 টাকা এসি ভাই। 1.5 টন পাবেন আপনারা 42,900 টাকা, এবং আপনারা 2 টন পেয়ে যাবেন 53,900 টাকা। এটা অনলি ফর এসি প্রাইস বললাম আমরা। কারো ইনস্টলেশন লাগলে অবশ্যই আমাদের সাথে আলোচনা করবেন, ইনস্টলেশন ডেলিভারি চার্জটা যোগ হবে। ওকে। ইনভার্টারের ক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন 1 টন মাত্র 38,900 টাকায়। বাজারে কোনো ইনভার্টার টেকনোলজির এসি আপনাকে দিবে না 38,900 টাকায়, বিশেষ করে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। কোনো ব্র্যান্ডই আপনাকে দিতে পারবে না, ঠিক আছে, আমরাই দিচ্ছি। তারপরে দেখেন 1.5 টন দিচ্ছি 52,900 টাকায়, আমরা 2 টন দিচ্ছি 63,900 টাকা। মজার বিষয় একটা আমি আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ডের একটা এসি নিলেও কিন্তু আপনি 10-15 বছর ব্যবহার করতে পারবেন। একটু টেক কেয়ার করতে হবে যে কোনো ব্র্যান্ডের এসি আপনি নেন। কিন্তু অন্যান্য যে কোনো ব্র্যান্ডে যান, আপনাকে ইনভার্টার নিতে হলে আগে 50,000 টাকা বাজেট করতে হবে, কম করে হলেও আগেই। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু সেই জায়গাটা থেকে কিন্তু একটা বিগ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমাদের মিডিয়া ব্র্যান্ডের ওয়েবসাইটের তুলনায় কিন্তু আমরা প্রায় 10 থেকে 12,000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। অর্ডার করার সিস্টেম কি? অর্ডারের সিস্টেম হচ্ছে কেউ শোরুমে আসলে এখানে এসে দেখে নিতে পারেন, আর কেউ যদি চান যে অনলাইন অর্ডার করবেন, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে আমাদের সাথে আলোচনা করবেন। ঢাকার বাইরে থেকে হলে জাস্ট একটা কুরিয়ার অ্যাডভান্স করবেন, আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিব। আর সরাসরি যদি আসতে চান আপনারা, আমি একটু লোকেশনটা দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা ভিডিওতে আমরা যে কাজটা করি, আর সবাই যেহেতু অনলাইনে দেখছেন ভিডিওটা, আপনারা একটু ভিডিও কলিং এর মাধ্যমে এই লোকদেরকে দেখে নেবেন, তাদের প্রোফাইল দেখবেন। হুট করে মিডিয়ার একটা এসি কেউ 35,000 টাকার এসি 18,000 টাকায় পায় দৌড়ায়েন না। আসলে একটু ভাবেন, একটু বুঝেন, একটু যাচাই করেন। কষ্টের টাকার শ্রেষ্ঠ সমাধান যদি নিতে চান অবশ্যই চেষ্টা করবেন তাদের সাথে ভিডিও কলিং এ কথা বলতে। আর একটা ইনফরমেশন দিয়ে দিই ভাইজান, অনেকেই কিন্তু দেখা যাচ্ছে ঢাকা শহরে বা বাসা বাড়িতে যারা ভাড়া থাকে, বিশেষ করে এই এসি কিন্তু বাড়িওয়ালা পারমিশন দেয় না লাগাইতে। অনেক জায়গায় হয় যে একটা এসি লাগানোর ইচ্ছা থাকা সত্ত্বেও পারতেছে না। তো সেক্ষেত্রে তাদের জন্য একটা চমৎকার বিষয় হচ্ছে আমাদের কাছে কিন্তু মিডিয়া ব্র্যান্ডের পোর্টেবল এসি অ্যাভেলেবেল আছে, যেখানে ফিটিংস এর কোনো ঝামেলা নেই। আপনি যেই কোনো জায়গায় নিয়ে এসিটা ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে মিডিয়া ব্র্যান্ডের অ্যাভেলেবেল পোর্টেবল এসি আছে, বিশেষ করে হোস্টেল অথবা দেখা যাচ্ছে ভাড়া বাসা বা অনেকের বাসায় একাধিক এসি লাগানোর পরে আরেকটা লাগানোর সুযোগ পাচ্ছেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে পোর্টেবল এসি গুলো নিতে পারবেন। ওকে।